বলবো না ও নাকি ভালোবাসে নাকি গোবর করতে যা না ওই করতে যাস এদি হ্যাঁ তোর মেয়ে তো শুধু ভোলের ভেতর ঢোকে আরে ভাবে চাইলাম যারে আমি না পাইলাম তারে আর সে এখন বাস করে অন্যের ঘরে আমি চাইলাম ঝরে ভাবে পাইলাম না তারে সে এখন বাস করে অন্যের ঘরে সে এখন বাস করে এখন বাস করে অন্যের ঘরে সে এখন বাস করে অন্যের ঘরে আমি চাইলাম ঝরে ভাবে পাইলাম না তারে চাইলাম ঝরে ভাবে পাইলাম না তারে সে এখন বাস করে অন্যের ঘরে করে অন্যের ঘরে জীবন দিয়ে গেছে ভালো সে আমারে বলবো তোরে সরে গেলো জীবন দিয়া ঝরে আমি বেঁচেছিলাম ভালো সে আমারে বলবো দিয়া তোরে চলে গেল কপালে নাই বুঝি বিধাতার বইব এমন পোড়া ফোক আমি দেখাবো কারে সে এখন বাস করে অন্যের ঘরে আমি চাইলাম ঝরে ভাবে পাইলাম না তারে চাইলাম ঝরে ভাবে পাইলাম না তারে সে এখন বাস করে অন্যের ঘরে আর আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এ বুকে প্রাণ বন্ধুরে লইয়াই আমি থাকবো মনের সুখে আমার কপালে আমার করলি নিরাশা এমন ভালোবাসা কেউ না করে আমি চাইলাম ঝরে ভাবে পাইলাম না তারে চাইলাম ঝরে ভাবে পাইলাম না তারে সে এখন বাস করে অন্যের ঘরে সে এখন বাস করে অন্যের ঘরে এই আমা তুই ঝোলালে বেটে বে করবি নাকি বাবা গদাই তাড়াতাড়ি চল বাবা তাড়াতাড়ি চল বলছে ওই তাড়াতাড়ি চল তুমি আমার বিয়ে করবে নাকি আমি একার ভাত জোগাড় করতে পারি না আমার দুই বাবা গদাই এ কাকা এইটা বিয়ে বাড়ি হ্যাঁ বাবা এইটাই বিয়ে বাড়ি ও কাকা এইবার মনে হচ্ছে একটু আগে মনে হচ্ছে তো যে কুকুর ধ্বনি লগনে বিয়ে শালা একটু আগে আমার কুকুরে তাড়া করেছে কি করব মালা কিনতে গিয়ে মালা পাইনি বলে কুকুরে ধরেছে আরে বাবা এখন রাস্তাঘাটে খুব কুকুর হয়েছে এ কাকা কই মাল কই মাল কই আরে বাবা দিচ্ছি বাবা এখানে বসে
বলো বৌদি ও ঠাকুর বউ হ্যাঁ ছেলেকে জিজ্ঞাসা করার আছে কিছু হ্যাঁ জিজ্ঞাসা করব জিজ্ঞাসা করতে পারো বলো বাবা তোমার নাম কি আমার নাম হ্যাঁ কাকা আমার নাম বললো হ্যাঁ হ্যাঁ নাম বললো চিরি চিরি বিচিরি ঈশ্বর কুমারী চন্দ্র গদাই পাল অনেক বড় নাম তো আর তোমার বাবার নাম কি একসঙ্গে সব বললুম ও বাবার নামটা আবার আলাদা করে বলতে হয় ঈশ্বর বললুম ঈশ্বর তো বলেছো হ্যাঁ আর বাবার নামটা বলো ও বাবার নাম হ্যাঁ চিরি চিরি বিচিরি কুমারী কেলে পাল বেশ কত পড়াশোনা জানো বাবা এত দেখো আমার মেয়ে পছন্দ হয় কি দেখো বাবা গদাই আজকাল যা যুগ ছেলে মেয়েকে দেখবে মেয়ে ছেলেকে দেখবে তখন বলবে যে কি হলো খুড়ো তুমি এমন মেয়ে দিলে আমি আর খেতে পাচ্ছি না কাকা তাই দোষ না থাকলে ও কাকা দেখে নাও কাকা আমি দেখব দেখো মা দেখো হ্যাঁ দেখব দেখে নাও তোমরা সব দেখা দেখি করে দিয়ে আসো সালাম মেয়ে নয় বিজলি কারেন্ট মারতেছে আরে কাকা এ তো বুকি ছাতার উপর উঠে দাঁড়াচ্ছে আচ্ছি মা আরে বাবা ছেলেটা লেগে যাবে যে এ মা থাকাই এ মা পছন্দ হয়েছে তো খুব পছন্দ বাবা উঠাই বাবা উঠাই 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 তোমার নামটা জিজ্ঞাসা করছি আমার নাম চিরি পাচি ওই জন্যই তো আমি আছি তুমি বলে মালা আনতে কুকুরে তাড়া করেছে তা কি করবো মা কালীর গলায় থেকে খুলে নিয়েছি মা কালীর গলায় থেকে নিয়েছি হ্যাঁ ওই জন্যই তো কুকুর আমার তাড়া করেছে এই যে ছানাইটা বাজাও আমরা বিয়েটা করি মন্ত্র বলবে কেউ হ্যাঁ হ্যাঁ আবার বাবা গদাই আমি যা বলবো তুমি তাই বলবে কেমন বলো বাবা গদাই বলো বাবা গদাই আরে বাবা এটা বিয়ের মন্ত্র নয় আরে বাবা এটা বিয়ের মন্ত্র নয় কি আশ্চর্য কি আশ্চর্য আরে বাবা আমি কি তোমার বিয়ের মন্ত্র বলেছি আমি কি তোমার বিয়ের মন্ত্র বলেছি গদাই এটা কি হচ্ছে
কাশ্যপ গোত্রেশ শুভ বিবাহ দিলাম। তোমার ওই চা কি খেয়েছি? আরে বাবা, ফুল চিংড়ি আর পুঁই শাক রান্না করে দিয়েছিল, তাই লোভ করে খেয়েছি। খুব খেয়েছো? ও বাবা কোদাই, ও ঠাকুর আয় বাবা, আমি যাচ্ছি। লক্ষ্মী পূজা মেয়ে কেমন করে পাঠাবো বলো বাবা? ও মা, আমার বাড়িতেও পূজা আছে, কাল সকাল পাঠিয়ে দেবো বাবা। কাল সকাল পাঠিয়ে দেবো, কাল সকাল সকাল না মা, আমার এক্ষুনি নিয়ে যেতে হবে। আজকে বাড়িতে পূজা কেমন করে যাবে মেয়ে? ও মা, আমার মা কি বলেছে জানো? ও সাউরি গো, আরে মা বলেছে বউ নিয়ে যেতে। ও সাউরি গো, মা বলেছে বউ নিয়ে যেতে। তাই নাকি? তাই কাল সকাল পাঠিয়ে দিলে হবে না? কালকে পাঠিয়ে দিলে হবে না? কালকে রে, কালকে রে, আমার বাড়িতে পুজো, আর কোন পরাণে পাঠাই মে দিবে না পুজো। জামাই বুঝো না সুজো, আমার বাড়িতে পুজো, কোন পরাণে পাঠাই মে বুঝবে না পুজো। আবার আজ দিনটা থাক না বাবা, আমি যাবো না। আমি বিয়ে যখন হয়েছে শ্বশুর বাড়ি যেতে হবে। মা আমি যাবো না। ওরিমা, সামনে আবার জামাই শ্বশুর আসছে, নিয়ে আসবো। আমি যাবো না। জামাই তো শুনছে না, বললাম তো যাবো না। মেয়ে তো যেতে চাইছে না, কি করি বলো? ওরে বাবা বলি, ও আমার আমার পাচি রে, ও মা যাচ্ছি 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 রে, আরে পাচি আমার শিশু মেয়ে জামাই দুধের যা করো রে। আমি সঙ্গে যাবো, পাচি রে, আর পাচি আমার শিশু মেয়ে গাই বসে না মাছি রে, আমার পাচি রে, আমার যাচ্ছি শ্বশুর বাড়ি রে, ও আমার পাচি রে, আর ঘরে আছে মুলো জাটা মাছি তার আর মেয়ে আদরের জামাই আদর, নইলে জামাই গাছের বাদর। কি বলবো, কি সর্বনাশ! না না, এত সুন্দর সেজে যে তারপরে আমি বাদর? ও মা, যাহার হয়ে গেছে, আমি নয় বাঁদর ওই গাছে ছিলাম। এই বাঁদরের গলায় তো ঝুলিয়েছ বিনা পোলিওর মাল, কিছু করানি? ও মা আমি আসছি মা। আরে বেশি বিতাড়ি করলে জামাই মারবো মুড়ো ঝাটারে, আমার পাচি রে, ও মা যাচ্ছি শ্বশুর বাড়ি রে, ও আমার পাচি রে। এমন ওলা উঠো কোথায় ছিল পাচির ভাগে এলো রে, আমার পাচি রে, ও মা যাচ্ছি শ্বশুর বাড়ি রে, ও
আমার পাজির আই আছি যদি না যাইও গো তুমি সাথে জামাই রাখলে কিছু আর এত লোকে মরন হয় ওর কেন হয় না রে কে সাউড়িনে টানাটানি করছে এরম জামাই কোনদিন দেখেছো ও মা যাওয়ার হয়ে গেছে দাও না মা মালটা তুলে না মেয়েটা তুলে ওরে মা জামাই শুনবে না মা এই যা ওলাউটার হাতে দিয়েছি তোর মানে সুখ হবে না ও মা যদি কোনদিন অশান্তি করি শাখা ভেঙে চলে আবার ফের বেয়ে দেবো মা কার সাথে বেয়ে দেবো কি কোয়ালিটির মাল বিয়ে করেছি চাই চিন্তা করো সবাই ও মা তুমি সুজায় দাঁড়াও আমরা গড় করব বেশ মা আকেলটা দেখো ও মা কার কার খুব গড় করছিস গো তুমি কার কার করতেছ বাবা এই দিয়ে এ তো মাল এই দিকে গড়টা চলে গেছে ও মা হ্যাঁ এবার কাদিস না মা জামা ও ভালো করে কর থাক বাবা তুই কি বাবা ওরে বাজা মা কাদিস মা ও পাচি রে ও পাচি কে আর গোবর জোড়াবে রে ও পাচি আমায় ছেড়ে চলে গেলি রে যাই পারে হোক পোলিও খাক না খাক মাল কাজের জন্য ঠিক প্রস্তুত আছে এই যে পাচি হ্যাঁ তা তুমি জলটা ঢালো আর আমি চাকটা ঘোরাই আজ লাহোরের মালিনি তুমি এই দিকে একবার এসো না লাহোরের মালিনি আজ লাহোরের মালিনি তুমি এই দিকে একবার এসো না আর খুলো মশাই দেখবে বলে মন করেছে বাসনা আর খুলো মশাই দেখবে বলে মন করেছে বাসনা কল কল করে ঢালতে হবে এটা না হয় বড় জিনিস ছিল ঠিক আছে এবারে একটা ছোট জিনিস হবে হালকা হালকা করে দেবে হ্যাঁ বেশ বেশ ঠিক আছে আরে জল ঢাল মালিনী মোর চাকের গোড়া আরে জল ঢাল মালিনী মোর চাকের গোড়া আরে মোর চাকের গোড়ায় মালিনী রাজবাড়িতে দিয়ে আসি আর তুমি আমার জন্য রান্না করবে আচ্ছা তুমি আমার ঠ্যাং ধরে উল্টে দিয়েছ এর জন্য আমি সত্যি কিছু মনে করিনি তাই তোমার সঙ্গে একটু পিরিত করে নি হ্যাঁ আজ তুমি যে আমার মাইরি পাচি আজ জীবন সাধনা কি করে তোমায় ভুলে রাব তুমি যে আমার জীবন তুমি যে আমার
কি করে তোমায়।